এবার বুসরার কারণে আয়ান ও মনির মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 1006তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বুসরাকে দেখা যাবে সে আয়ানকে দেয়া সেই কথা অনুযায়ী সে রাতের বেলা অর্থাৎ রাত 11টার দিকে তাকে ভিডিও কল দেবে এবং আয়ান বাধ্য হয়ে সেই কলটি রিসিভ করবে এবং আয়ান বলবে, কি ব্যাপার, আপনি ফোন করেছেন কেন? তখন বুসরা বলবে, আসলে আমি একটা প্রজেক্ট আপনার কাছ থেকে বোঝার জন্য ফোন করেছি। এবং তারা যখন দুজন মিলে এই ধরনের কথা বলতে থাকবে, ঠিক তখনই মনির রুমে এসে হাজির হবে এবং মনি দেখতে পারবে যে আয়ান একটা অপরিচিত মেয়ের সাথে কথা বলছে। আর এটি দেখে মনি রীতিমতো রেগে যাবে, কিন্তু মনি এই ব্যাপারটি প্রকাশ করবে না। কিন্তু আয়ান বুঝতে পারবে যে মনি রেগে গেছে। তখন আয়ান বলবে, আচ্ছা বুসরা, আমি আপনার সাথে পরে কথা বলছি। এই বলে ফোনটি কেটে দিবে আয়ান। তখন মনি আয়নের কাছে জানতে চাইবে যে আসলে কে ফোন করেছে। তখন আয়ন বলবে, আসলে ও হচ্ছে আমার অফিসের একজন কলিগ, ওর নাম হচ্ছে বুসরা। নামটা খুব সুন্দর নয়? তখন মনি আর কোনো কথা বলবে না। মনিকে দেখা যাবে সে বালিশ নিয়ে আয়নের রুম থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে। তখন আয়ন বলবে, কী ব্যাপার, তুমি বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? তখন মনি বলবে, আসলে রাতের বেলা মানুষরা কোথায় যায়? রাতের বেলা তো মানুষরা ঘুমোতেই যায়, আর আপনার কাজ তো হচ্ছে রাতের বেলা ফোনে মেয়েদের সাথে কথা বলা, আর সুন্দর সুন্দর নামওয়ালা মেয়েদের সাথে। আর এইসব কথা শুনে আয়ন বলবে, শোনো মনি, তুমি আমাকে ভুল বোঝো না, আমি যেটা বলছি সেটা কাজের কথাই বলেছি এবং ও হচ্ছে আমার অফিসের কলিগ, আমরা কাজ নিয়েই কথা বলছিলাম। কিন্তু মনিকে কোনো কথাই শোনানো যাবে না। মনিকে দেখা যাবে সে বালিশ নিয়ে একদম নিচে চলে যাবে এবং নিচে ঘুমোতে দেখা যাবে মনিকে। আর অন্যদিকে এবার তুতুলের মাকে দেখা যাবে সে এবার মনি ও সাগরের প্রতি রেগে পুরো আগুন হয়ে যাবে এবং তুতুলের মা সিদ্ধান্ত নেবে যে যেভাবেই হোক সাগর এবং মনি তার মেয়ে তুতুলের সাথে যে প্রতারণাটি করেছে এর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে মনির প্রতি এবার আরও বেশি জেলাস ফিল করবে, কারণ কোম্পানির যে 25% মনিকে জালাল চৌধুরী দিয়েছে এই ব্যাপারটি কিছুতেই মেনে নিতে পারবে না রুনা ম্যাম। রুনা ম্যাম মনে মনে ভাববে, মনি আমাকে যে থ্রেটটি দিয়েছে সেটি তো আসলে সত্যি হতে চাচ্ছে, কিন্তু সেটি আমি কিছুতেই সত্যি হতে দিব না। আমি ঠিক দরবেশ বাবার কথা অনুযায়ী সেই বটগাছের তলায় গিয়ে বসবো এবং আমি খুব শীঘ্রই আমার সেই ধন সম্পদ এবং টাকা পয়সা সব কিছু ফিরে পাবো। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে রুনাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।